Assalamu alaikum, dear viewers. Today we will see activity 2.2.1. It is page 21 and it's from the English textbook of class 9. ওইখানে আমাদের অ্যাক্টিভিটিটা হচ্ছে লেটস ইমাজিন এ নেচার ওয়াক, অর্থাৎ চলো কল্পনায় প্রকৃতিতে একটু হাঁটি। ইটস এ গ্রুপ ওয়ার্ক and it can be done beyond the school time. To do that, let's follow the steps given below. কাজটি করার জন্য কতগুলা স্টেপ বা ধাপ দেওয়া আছে, সেগুলো হচ্ছে প্রথমে ইমাজিন দ্যাট স্টেপ 1, ইমাজিন দ্যাট ইউ আর টেকিং এ নেচার ওয়াক ইন এ বিগ গ্রিন পার্ক উইথ ইউর ফ্রেন্ডস। মনে করো যে তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে একটা বড় সবুজ অরণ্যে বা পার্কে হাঁটতেছো। ওপেন ইউর মাইন্ডস আই, তোমার মনের চক্ষু খুলো, এন্ড অবজার্ভ এভরিথিং, এবং সবকিছু পর্যবেক্ষণ করো অ্যারাউন্ড ইউ, তোমার চারপাশের। ট্রাই টু ফিল দ্য ওপেন স্কাই, উন্মুক্ত আকাশ আছে অনুভব করো। বিগ ট্রিজ, বড় গাছগাছালি আছে অনুভব করো। সাউন্ডস অফ দ্য নেচার, প্রকৃতির কোলাহল বা কলরব আছে অনুভব করো। এন্ড দ্য ব্লু ক্রিস্টাল ওয়াটার অফ দ্য লেক, এবং লেকে আছে স্বচ্ছ নীল স্বচ্ছ পানি। নাও ওপেন ইউর আইস, এবার তোমার চোখ খুলো। and write down your feelings and experience that you have gained during the nature walk, এবং তোমার অনুভূতি অভিজ্ঞতা যা তুমি প্রকৃতিতে হাঁটার সময় অর্জন করেছো সেটা খাতায় লিখে ফেলো। অর্থাৎ চোখ খুলো এবং তুমি যে অনুভূতি বা অভিজ্ঞতা অর্জন করলে সেটা খাতায় লেখো। তাহলে এই কাজটা আমাদের করতে হবে। এই কাজটা করার জন্য আমরা এটার উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খাতায় লিখে রাখলে হবে। এই যে উত্তরটা আমরা এইভাবে দিব, মাই ফিলিংস অ্যান্ড এক্সপিরিয়েন্স দ্যাট আই হ্যাভ গেইনড ডিউরিং দ্য নেচার ওয়াক। প্রকৃতিতে হাঁটার সময়ে আমি যে অনুভূতি এবং অভিজ্ঞতা অর্জন করেছি। ডিউরিং মাই নেচার ওয়াক, আমার প্রকৃতিতে হাঁটার সময়ে, ইন দ্য বিগ গ্রিন পার্ক, বড় সবুজ পার্কে, আই ফেল্ট ভেরি রিফ্রেশিং অ্যান্ড কমফোর্টেবল, আমি খুবই সতেজ এবং স্বাচ্ছন্দ্য বোধ করেছিলাম। দ্য ওপেন স্কাই অ্যাভাব মাই হেড, আমার মাথার উপরে থাকা উন্মুক্ত আকাশ, সিম টু মি এন্ডলেস, অর্থাৎ অসীম মনে হয়েছিল আমার কাছে। এন্ডলেস, যেটার কোনো সীমা নেই, সেটা আমার কাছে মনে হয়েছিল অসীম। দ্য বিগ ট্রিজ গেভ মি কমফোর্টেবল শেড, বড় বড় গাছগুলো আমাকে আরামদায়ক ছায়া দিয়েছিল। দ্য সাউন্ডস অফ নেচার সাচ এজ দ্য লিভস অফ দ্য ট্রিজ, প্রকৃতির কোলাহল বা শব্দ, যেমন গাছের পাতার শব্দ। এন্ড দ্য চিরপিং সাউন্ডস অফ ভেরিয়াস কাইন্ডস অফ বার্ডস, এবং বিভিন্ন ধরনের পাখালির বা পাখির কিচিরমিচির শব্দ। এনচেন্টেড মি মাচ, আমাকে দারুণ বা খুবই পুলকিত করেছিল। দ্য ব্লু ক্রিস্টাল ওয়াটার অফ দ্য লেক, লেকের নীল স্বচ্ছ পানি। সোথড মাই মাইন্ড, আমার মনকে প্রশমিত করেছিল। এই হচ্ছে আমার অভিজ্ঞতা বড় সবুজ মাঠে আমি যখন প্রকৃতির বুকে হাঁটলাম। তো পরে এই অ্যাক্টিভিটিতে আছে আরো কতগুলো প্রশ্ন। স্টেপ 4 এ প্রথম প্রশ্নটা হচ্ছে, হাউ ডিড দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড ইউ মেক ইউ ফিল, অর্থাৎ তোমার চারপাশের পরিবেশ তোমাকে কেমন অনুভব করিয়েছিল। তো এই প্রশ্ন উত্তরে আমরা বলতে পারি, দ্য এনভায়রনমেন্ট অ্যারাউন্ড মি মেড মি ফিল এ স্ট্রং কানেকশন টু দ্য বিউটি অফ নেচার, অর্থাৎ চারপাশের পরিবেশ আমাকে প্রকৃতির সৌন্দর্যের সাথে একটা দৃঢ় কানেকশন মানে সংযোগ বা বন্ধন অনুভব করিয়েছিল। আই লস্ট মাইসেলফ ফর সাম টাইম, আমি কিছু সময়ের জন্য নিজেকে হারিয়ে ফেলেছিলাম। ইন দ্য অ্যামেজিং বিউটি অফ নেচার, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ডিড ইট ইভোক এনি স্পেসিফিক ইমোশনস অর মেমোরিজ, অর্থাৎ এটা কি তোমার মাঝে কোনো বিশেষ আবেগ বা স্মৃতিকে জাগিয়ে দিয়েছিল। প্রকৃতিতে হাঁটার সময়ে তোমার মাঝে কি কোনো বিশেষ আবেগ বা বিশেষ কোনো স্মৃতি জাগ্রত হয়েছিল।
উত্তর হচ্ছে ইয়েস, when I walked through the green park, হ্যাঁ আমি যখন সবুজ পার্কে হাঁটতেছিলাম বা হেঁটেছিলাম, I saw some beautiful birds were flying, আমি দেখতে পেলাম কিছু সুন্দর পাখি উড়াউড়ি করতেছে। It reminded me the memory of catching bird in my childhood, এটা আমাকে শৈশবে পাখি ধরার স্মৃতিকে স্মরণ করিয়ে দিয়েছিল। I became nostalgic for some time, আমি কিছু সময়ের জন্য স্মৃতিকাতর হয়ে পড়েছিলাম। আমাদের থার্ড কোশ্চেনটা হচ্ছে were there any moments during the walk when you felt a strong connection to nature, অর্থাৎ প্রকৃতিতে হাঁটার সময়ে এমন কোনো মুহূর্ত ছিল কি যখন তুমি প্রকৃতির সাথে এক নিবিড় বা দৃঢ় বন্ধন বোধ করেছিলে? ডেসক্রাইব দোজ মোমেন্টস, ওই মুহূর্তগুলো বর্ণনা করো। তো আমরা বলতে পারি ইয়েস, ইন টাইম অফ অবজার্ভিং এন্ডলেস ওপেন স্কাই, হ্যাঁ যখন আমি অসীম উন্মুক্ত আকাশ পর্যবেক্ষণ করছিলাম, ফ্লাওয়ার্স বা ফুল দেখছিলাম, বার্ডস পাখপাখালি এবং গাছগাছালি, আই ফেল্ট এ স্ট্রং ইনভিজিবল কানেকশন টু নেচার, তখন আমি প্রকৃতির সাথে এক দৃঢ় অদৃশ্য বন্ধন অনুভব করেছিলাম। আই রিয়েলাইজড হাউ দিস আর্থলি লাইফ অ্যাট্রাক্টস আস, আমি অনুভব করলাম কিভাবে এই সাংসারিক বা জাগতিক জীবন আমাদেরকে অ্যাট্রাক্ট করে, মানে আকর্ষণ করে, টু লিভ লং, দীর্ঘ জীবন বা দীর্ঘদিন বেঁচে থাকার, অনেক দিন বেঁচে থাকার, ইন স্পাইট অফ হ্যাভিং মেনি প্রবলেমস, অনেক সমস্যা থাকা সত্ত্বেও, সাংসারিক জীবনের অনেক সমস্যা থাকা সত্ত্বেও কিভাবে এই সুন্দর পৃথিবী আমাদেরকে আকর্ষণ করে লং লাইফ বা দীর্ঘ জীবন বেঁচে থাকার, দীর্ঘদিন বেঁচে থাকতে আকর্ষণ করে, সেটা আমি বুঝতে পারলাম। হাউ ডু ইউ থিঙ্ক, ফোর্থ কোয়েশ্চেন, 4 নম্বর প্রশ্ন হচ্ছে হাউ ডু ইউ থিঙ্ক স্পেন্ডিং টাইম ইন নেচার ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েলবিং অ্যান্ড পার্সপেক্টিভ অন লাইফ, অর্থাৎ প্রকৃতিতে সময় কাটানো আমাদের সুস্থ থাকা এবং জীবনের দৃষ্টিকোণকে কিভাবে প্রভাবিত করে বলে তুমি মনে করো? প্রকৃতিতে সময় কাটানোর ব্যাপারটা আমাদের সুস্থ থাকা এবং জীবনের দৃষ্টিকোণটাকে কিভাবে প্রভাবিত করে? সেক্ষেত্রে আমরা বলতে পারি স্পেন্ডিং টাইম ইন নেচার হেল্পস আস টু ফরগেট দ্য সরোস এন্ড সাফারিংস অফ আর্থলি লাইফ, অর্থাৎ প্রকৃতিতে সময় কাটানো আমাদেরকে সাহায্য করে আমাদের সাংসারিক বা পার্থিব জীবনের কষ্ট এবং দুর্ভোগ বা দুঃখ দুর্দশা ভুলে থাকতে, অ্যান্ড রিফ্রেশেস আওয়ার মাইন্ড, এবং আমাদের মনকে সতেজ রাখে। বাই দিস ইট ক্যান ইনফ্লুয়েন্স আওয়ার ওয়েলবিং অ্যান্ড পার্সপেক্টিভ, এটার দ্বারা এটি আমাদের সুস্থ থাকা এবং জীবনের দৃষ্টিকোণকে এভাবেই প্রভাবিত করে। ওয়েলবিং, এখানে ডব্লিউ থাকবে, ডব্লিউ ই, এক্ষেত্রে ভুলবশত হয়তো এখানে হবে ওয়েলবিং। জি, এবার ঠিক আছে, ওয়েলবিং, এটা এভাবেই আমাদের সুস্থ থাকা এবং জীবনের দৃষ্টিকোণকে প্রভাবিত করে। থ্যাংক ইউ।